ওয়াও, কি টেস্টি নুডলস খেতে। আমি তো এগুলো একাই খাবো, কারণ আজকে তোমার ছেলে বাড়িতে নেই আর আমি টিকটক দেখবো। আর এখন আবার কে এলো, যাই দেখি তো কে যে খাওয়ার সময় ডিস্টার্ব করে। কে দেখি তো, সারপ্রাইজ মম। আরে বাপরে, এ কি, আমার ছেলে তো টিউশন টিচারকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসছে। এবার আমি কি করব? আমি তো পুরো বিনা মেকআপে ডাইনি মতন হয়ে আছি। এই অবস্থায় যদি এখন আমি গেট খুলে টিচারকে বাড়ির ভিতরে ডাকি আর আমাকে এরকম ডাইনি অবস্থা দেখে আর বাড়ি ঘরের তো অবস্থা খারাপ হয়ে আছে, তাহলে তো আমার মানুষের বলে কিছু থাকবেই না। না না, তাড়াতাড়ি গিয়ে আমি গোসলটা করে ফ্রেশ হয়ে নি, কারণ আমি 10 দিন ধরে তো গোসল করিনি আর আমার শরীর থেকে যা দুর্গন্ধ বেরোচ্ছে কি আর বলবো। কারণ আমাকে তো রোজ রোজ গোসল করতে একটু ভালো লাগে না, এই জন্য তো আমি 10 দিন পর পর গোসল করি। কিন্তু কে জানে কি আমার ওই বদমেশ ছেলে তার টিচারকে সঙ্গে করে নিয়ে আসবে বাড়ি। আমার ছেলে যদি আগে বলতো কি টিচারকে সঙ্গে করে বাড়ি নিয়ে আসবো, তাহলে তো আমি সুন্দর করে মেকআপ করে রেডি হয়ে থাকতাম আর বাড়ি ঘরটা পরিষ্কার করে রাখতাম। কিন্তু আমার ওই পাকা ছেলে যে টিউশন টিচারকে সঙ্গে করে নিয়ে আসবে এটা কে জানতো? উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। এবার আমি বাড়ি ঘর পরিষ্কার করবো না মেকআপ করবো না কি করবো তোমরাই বলো। আর টিচার তো বাড়ি গার্ডের কাছে দাঁড়িয়ে আছে, এখন যদি আমি দরজাটা না খুলি তাহলে তো উনি অপমান হয়ে বাড়ি চলে যাবে, তখন আমি কি করব? কারণ আমার ছেলে টিচার আমার ক্রাশ। আমি যেদিন টিচারকে প্রথম দিন দেখেছিলাম আমি তো সেদিন ওনাকে দেখে ক্রাশ খেয়ে গেছি, আর তারপর থেকে তো টিচারকে আমি ভালোবাসতে শুরু করেছি। আর আমি ভেবেও নিয়েছি বিয়ে করতে হলে টিউশন টিচারকে বিয়ে করব, কারণ জানো আমার হাজবেন্ড তো আমাকে 5 বছর আগে ফেলে রেখে চলে গেছে অন্য মেয়েকে নিয়ে। আর তখন থেকে আমি অনেক কষ্ট করে একা হাতে আমার ছেলেকে মানুষ করেছি। কিন্তু এখন তো অনেক বড় স্বপ্ন, সে বড় হয় অনেক বড় ডাক্তার হবে। আর আমার একা হাতে আমার ছেলের স্বপ্ন পূরণ করা তো অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর এই জন্য তো আমি অনেক কষ্ট করে খুঁজে একটা টিচার জুটিয়েছিলাম, কিন্তু এই টিচারের যে প্রেমে পড়ে যাবো আমি কে জানতো। আর এখন যখন আমার টিচারকে পছন্দ হয়েই গেছে, এখন তো আমি টিচারকে বিয়ে করবোই, তাহলে তো আমার ছেলে একটা বাবা পাবে আর আমার অনেক সাহসও হবে আমার ছেলেকে স্বপ্ন পূরণ করার জন্য। এই জন্য তো আমি এসব কথা আমার ছেলেকে বলেছিলাম। কিন্তু আমার ছেলে যে তার টিচারকে সঙ্গে করে বাড়ি নিয়ে আসবে এটা কি জানতো? আমার মনে হয় আমার ছেলে সব টিচারকে বলে দিয়েছে। আমি তো এখন লজ্জাতে মুখ দেখাতে পারবো না, এবার যে আমি কি করি? আমার মনে হয় আমার ছেলেও টিচারকে অনেক পছন্দ হয়েছে, এই জন্য তার হাত ধরে সঙ্গে করে নিয়ে এসছে। কিন্তু কি আর করবো, যা হওয়ার তো হয়ে গেছে। এখন দেখো আমার ছেলে আর টিচারের জন্য সুন্দর সুন্দর খাবার বানাচ্ছি, যাতে এই খাবার খেয়ে ওরা অনেক পছন্দ করে। কারণ আমার হাতের রান্না একবার যা খেয়েছে কোনোদিন সে বলেনি, কারণ আমি অনেক টেস্টি খাবার বানাই। এবার যাই বন্ধুরা সুন্দর করে রেডি হয়ে দরজাটা গিয়ে খুলি, না হলে তো অনেক লেট হয়ে যাবে। আর তোমরা একটা করে লাইক করো, আর তোমার টিউশন টিচার আছে কিনা কমেন্ট সেকশনে বলে যাবে।